আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ব্লো ব্লো থ্রো ইন্টার ওয়াইন্ড এর থিম, বাংলা অর্থ সহ। দা তো এখানে আছে কবিতাটা আর নিচ্ছি আমার থিমটা আনসারটা আমরা দেখে নিচ্ছি। থিম: দ্য ইনগ্রেটিটিউড অফ হিউম্যান বিং ইজ রুডার অ্যান্ড cruel than the winter wind. When the beneficiary forgets the benefits, it seems bitterer than the beating sky. In fact, the breach of trust and the betrayal of friends and relatives are more hostile and unfriendly than the force of nature. অনুবাদ: মানুষের কৃতজ্ঞতা শীতের বাতাসের চেয়েও দুর্বিনীত ও নিষ্ঠুর। উপকারভোগী যখন উপকারের কথা ভুলে যায় তখন শীতের তীব্র কাশাঘাতের থেকেও নির্মম হয়। প্রকৃতপক্ষে বিশ্বাসভঙ্গ এবং বন্ধু ও আত্মীয়দের বিশ্বাসঘাতক প্রাকৃতিক শক্তিগুলোর চেয়ে বেশি প্রতিকূল এবং বন্ধুসুলভ।